কম হয়ে গেল। বৃষ্টি ভালো? বৃষ্টি তো সবারই ভালো। আমার ভালো লাগে। এটা বৃষ্টি রাতে তো আব্বা মা মারা গেছে। আই এম সরি, আমি সত্যি জানতাম না। রাখি সবার মতন নদীর বৃষ্টি খুব পছন্দ ছিল। বৃষ্টি বলে খুব খুশি হয়ে যেত। বৃষ্টি বললে রিক্সা নিয়ে তারা বৃষ্টি এনজয় করতে বেরিয়ে যেত ঢাকা। সেদিন রাতেও আমাকে আমাকে রেখে বের হবে। ঝড়ো বাতাসে একটা বড় গাছের ডাল রিক্সার উপরে পড়ে যায়। আজকে আমার মনটা ভীষণ খারাপ ছিল। তোমার আব্বু আম্মুর কথা শুনে মনটা আরো খারাপ হয়ে গেল। আই এম সরি, আমি তোমাকে মানে তোমার মন খারাপ করতে চাই। মনটা একটু খারাপ হলেও তোমার সাথে কথা বলে ভালো লাগছিল। হয়তো এই বৃষ্টির রাতে আমরা দুজনেই জানো, আমারও না ইচ্ছে ছিল ভালোবাসার মানুষটাকে পাশে নিয়ে বৃষ্টি অনুভব। এখন আর ইচ্ছে করে না? ভালোবাসার কুচ্ছিত চোখগুলো দেখে প্রকৃতির সৌন্দর্যগুলোকে কুচ্ছিত লাগে শুরু। সবার জীবনে ভুল সঠিক মানুষ আসে। ভুলটাকে ভুলে গিয়ে সঠিক মানুষ খুঁজে আসলে বুদ্ধিমানের। যেন মানুষগুলো না একটা বইয়ের তুই সহজ কেউ কঠিন। আমার জীবনে যে মানুষগুলো আসছে তাদের হরফ বদলে মানে কি বলছে? রূপার সাথে কথা বলবি না। বলবো আবার বলবি? কথা বলবো। হ্যাঁ তুমি কাকে লজ্জা হচ্ছে না? লজ্জা নাই? হ্যাঁ চলো চলো চলো। I'm sorry. চলো জেলা সাহেব আসছে তোমারে। না না, আরে না। রাগ থেকে প্রেম জন্ম নেয়, ঘৃণা থেকেও প্রেম হয়, এমনকি অপমান কিংবা লজ্জা থেকেও প্রেমের জন্ম হতে পারে। কিন্তু করুণা থেকে কি প্রেম হয়? আমার প্রতি রূপার প্রেম কি করুণা থেকে শুরু হয়েছিল? আমি জানি না, কিন্তু যে কারণেই হোক সেদিন প্রথমবারের মতো রূপার চোখে আমি নিজের জন্য মায়া দিতে পেরেছিলাম। তোর আর রূপার বিষয়টা আমি সবাই জানতে পেরেছি। তুই কোনো চিন্তা করবি না, আমি তোকে কথা দিচ্ছি, রূপা 1 সপ্তাহের মধ্যে এবারে বউ হয়ে আসবে। বাবা আমি রূপাকে ভালোবাসি। ভালোবাসায় কখনো জোর চলে না। এমনিতেই তো আমাকে অনেক ঘৃণা করে। এর উপরে যদি রূপার সাথে আরো জোর